দেয় 1 চুন্নি, আর 12 চুন্নিয়ে 1 কান্তা। পান গুছি করতেছি আমরা। এই পান গুছি, পানগুলো করাতে ছোট ছোট হয়ে গেছে। একটা পান 3টা পান দিলে একটা পানের সমান হয়। বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের অন্যতম ক্ষুদ্র নৃগোষ্ঠী গারোদের বাস যেখানে। সেখানে গারোরা নিজেদের আছিক মান্দি অর্থাৎ পাহাড়ের মানুষ বলে পরিচয় দিতে পছন্দ করে। একটি স্বতন্ত্র জাতিসত্তার যেসব বৈশিষ্ট্য রয়েছে গারো পাড়াতে গিয়ে তাই দেখব আমরা। ভিন্ন জীবনধারা, বৈচিত্র্যময় সংস্কৃতি আর অনন্য শিল্পশৈলীর অফুরান মিশ্রণে ঘেরা গারো সম্প্রদায়। প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি ও ভাষারীতি কালের স্রোতে বাহিত হয়ে চলেছে তাদের সমাজে। আসুন আজ দেখব, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। সিলেট অঞ্চলে খাসিয়া পানের চাহিদা বেড়েছে। এদিকে অপার সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে পান শিল্পে। জ্যৈষ্ঠ মাস থেকে শ্রাবণ মাস পর্যন্ত পান চাষের উত্তম মৌসুম। বন্ধুরা, পাত্রকুলা গারোপাড়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আলমগীর শাওন। আমাদের গারোপাড়াতে আমরা পান চাষ করি এবং আমরা এই পান চাষ করে আমাদের কিছু সাংসারিক জীবন আমরা পরিচালনা করি। এর পাশে আমাদের এখন বর্তমানে এই দীর্ঘ দিন খরা যাওয়ার কারণে আমাদের পান অনেক গাছ মরে গেছে। এরপরে যাই টুকিটাকে এখন পান গাছ আছে, এটা দিয়ে আমাদের এখন সংসার চালানিটা খুবই কষ্টকর। এর মধ্যে পানের দাম নাই, কিন্তু এর মাঝে এখন সবাই আমাদের গারো এবং বিভিন্ন জাতিরাই সবাই এই পান চাষ করে। আমরা আদিবাসী এখানে গারো সম্প্রদায়ে বসবাস করি এই পানপুঞ্জিতে। খাসিয়া পান চাষে যেমন বৈচিত্র্যতা রয়েছে, তেমনি চাহিদাও রয়েছে ব্যাপক, এবং সে কারণে পান চাষে যুক্ত হয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। বিশেষ করে জ্যৈষ্ঠ মাস থেকে শ্রাবণ মাস পর্যন্ত পান চাষের উত্তম মৌসুম। এ সময় পুরাতন গাছ থেকে কাটিং করে পানের চারা রোপণ করা হয়। চারা রোপণের 1 বছর পর গাছ থেকে পান উৎপাদন শুরু হয়ে 3 বছর পর এই গাছ থেকে পান সংগ্রহ করা হয়। বছরে একবার গাছের ডালপালা ও পাতা ছেঁটে দেওয়া হয়। এছাড়া ছাঁটানো ডালপালা ও পাতা পান গাছের গোড়ায় দিতে হয় বছরে একবার। ডালপালা ও পাতা পচে প্রাকৃতিক জৈব সার তৈরি হয়। তবে এখন অনেকে বাজার থেকে জৈব সার কিনে নিজেদের পান জমে বেশি ফলানোর আশায় দিয়ে থাকেন। পান চাষ করতে গিয়ে পানের বিভিন্ন রোগ ধরা পড়ে। পান পচা একটি রোগ মারাত্মকভাবে পানকে ক্ষতিগ্রস্ত করে। বন্ধুরা, আপনারা দেখছেন কি সুন্দরভাবে একজন গারো পান চাষি এক ধরনের বাঁশের মই দিয়ে পান তুলছেন। পান তোলার সময় এরা সঙ্গে পান সংগ্রহ করার জন্য ঝুড়ি রাখেন এবং পান তুলে রাখা হয় সেই ঝুড়িতে। সঠিক সময়ে বৃষ্টি কিংবা পানের যত্ন না নিলে জুন মাস থেকে সেপ্টেম্বর মাসে পানগুলো লালচে হয়ে যায়। তখন তারা নিজেদের মতো করে পানে চুন দিয়ে থাকে। জুমে পান চাষিদের সাথে আলাপকালে তারা জানায় নিজেরাই আদি ফর্মুলায় পান চাষ করে থাকেন। প্রথা অনুযায়ী সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত পান গাছের সম্পূর্ণ পান তোলা হয়। অন্যান্য আদিবাসীদের মতো এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো জনগোষ্ঠীর বসবাস। জুমে লতানো পান গাছের পরিচর্যা ও পান সংগ্রহ করে জুম থেকে নিজেদের বাড়িতে নিয়ে আসেন মূলত গারো পুরুষরা। তারপর নারীরা ঘরে বসে পান গুছানোর কাজ সেরে তা বিক্রিও করেন। আদিবাসীদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে মিশে আছে জুমে পান চাষ। তাই তো এ অঞ্চলে কমেনি
খাসিয়া পানের কদর। গারোরা মূলত মাতৃতান্ত্রিক পরিবার। এই কারণে গারো সমাজ ব্যবস্থায় মেয়েদের সম্মান ও মর্যাদা আলাদা। সাধারণত গারোপাড়াতে অনেক পরিবারের বসবাস। মেয়েরা ধন সম্পদের উত্তরাধিকারী এবং বংশ পরিচয়ও দেওয়া হয় মায়ের বংশানুক্রমে। আগে খাসিয়ারা পান চাষ করত, এখন আমরা গারোরাও এবং বাঙালি বিভিন্ন জাতিরাও এই পান চাষ করে। অন্য বছরে ভালোই হইতো, এইবারের বছরে খরায় কিছু পান চাষটুকু আমরা দুর্বল হয়ে গেছে। পান গুছি করতেছি আমরা, এই যে পান গুছি, পানগুলো খরাতে ছোট ছোট হয়ে গেছে। একটা পান, 3টা পান দিলে একটা পানের সমান হয়, নাইলে অন্য বিভিন্ন বছরে পানগুলো বড় বড় হইতো লাউ পাতার মতো। 12টাই হলো 1 ছলি, 12 ছলিয়ে 1 কান্টা, আর 20 কান্টা হলো 1 কুড়ি। এই 20 কুড়ি পান এবার তবে বাজারের দ্রব্যমূল কিছু ভালো দেখায়, পানের 15 থেকে 2000 টাকা কুড়ি আমরা বিক্রি করতে পারি। কিন্তু 12 দায় 1 চল্লি আর 12 চল্লিয়ে 1 কান্তা। আচ্ছা, প্রতিদিন কতটা কাজ করতে পারেন আপনারা? দিন 2 কুড়ি 3 কুড়ি। আচ্ছা, যারা চালু থাকে 5 কুড়ি 6 কুড়ি বেশি করতে পারে না? কতটা রাখবেন? এই বানতেছেন যে কতটা রাখবেন? 12 এটার ভিতরে 12 ছলি রাখবেন। 1 কান্তা বলে 12 ছলিতে 1 কান্তা। পান গাছগুলো পাহাড়ের সারি সারি টিলায় সুপারি গাছ বা অন্যান্য গাছে চাষাবাদ হয়। কৃষি বিভাগের কোনো সহযোগিতা ছাড়াই তারা এই চাষাবাদ করে আসছে। পানের রোগ নির্মূল করার জন্য সরকারিভাবে উদ্যোগ নিয়ে গবেষণা করার প্রয়োজন বলে মনে করছেন এখানকার আদিবাসীরা।